হ্যালো ফ্রেন্ডস, আমি আকাশ। আপনারা দেখছেন আকাশ ব্লগ অ্যান্ড পেটস। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজ এসেছি দিদির আরেকটি সেটআপে। তো এই দিদির ভিডিও আপনারা দেখেইছেন, এর আগে করা হয়েছে। তো ককটেল ছিল, লাভ বার্ড ছিল সেই সেটআপে। তো এখানে দিদিই বলবে এখানে কি কি আছে। তো সবার প্রথমে জেনে নেব দিদির নামটি। দিদি, আপনার নাম? আমার নাম নবনীতা সমাদ্দার। আপনাদের সাথে আমার আগেই পরিচয় হয়েছে। এটা আমার রিশরা, মানে আমার বাবার বাড়িতে আর কি রয়েছে এই সেটআপটা। এই সেটআপটা দেখাশোনা করে আমার ভাইয়ের বউ। তো ও এখানে দেখাশোনা করে, আর আমি মোটামুটি মানে বলতে পারেন আমি যেরকম যা বলছি সেইভাবে চলছে এখানে সেটআপটা। আর এখানে মেনলি আছে ফিঞ্চের ব্যাপারটা পুরোটা, মানে এই রুমটাই ফিঞ্চ আছে না, এই হ্যাঁ পুরোটাই আমাদের এই বাড়িতে শুধুই ফিঞ্চ আছে, আর সামান্য কিছু বদ্রি আছে। তো এখানে হচ্ছে মেন হচ্ছে বেঙ্গলি রয়েছে। বেঙ্গলি আসলে নতুন করে করেছি, তো যেটা প্রথমে আছে আপনার জেব্রা ফিঞ্চ আছে। জেব্রা ফিঞ্চটা থেকে আস্তে আস্তে বেঙ্গলি করা হয়েছে। বেঙ্গলিটা এখন আস্তে বাড়ানো হচ্ছে, মানে 12 পেয়ার এনেছিলাম, এখন সেটা প্রায় কাছাকাছি 40-45 পেয়ার 50 পেয়ার হতে চললো। আর কিছু দামি পাখি রয়েছে, মানে সব একজোড়া করে। গোল্ডিয়ান, লং টেল, আউল আছে, কাট থ্রোট আছে, এগুলো একজোড়া করে আনা হয়েছে জাস্ট দেখার জন্য। তো আমরা যেটা থেকে প্রোগ্রেস পেয়েছি সেটা হচ্ছে গোল্ডিয়ানের। অন্যগুলো এখনও আমরা ঠিক মানে স্টার্ট করেনি ওরা, মানে ডিম দিচ্ছে, হয়তো আনফার্টাইলড হচ্ছে কোনো কারণে, ওগুলো দেখার জন্যই মেনলি 4 জোড়া আনা হয়েছে। হ্যাঁ, আর এই ভাইয়ের বউয়ের সাথে একটু পরিচয় করিয়ে দিই। এদিকে আয়। হ্যাঁ, এখানটা পুরো দেখাশোনা করে ও। হ্যাঁ, ওর মানে ওই সব দেখাশোনা করে, আমি জাস্ট বলি আর কি কীরকম করে রাখবে, বা আমি পাখিটা কি এনে দেওয়া এগুলো আমি করে দিচ্ছি। পুরোটা দেখাশোনার দায়িত্ব ওর রয়েছে। হ্যাঁ, ঠিক। আচ্ছা, তোমার আগে সবার আগে নাম বলো। নাম বলে দাও তো সবাইকে। আমার নাম দিতিপ্রিয়া মধু। আচ্ছা, এবার একটুখানি পাখিগুলোর একটু নাম বলে দাও তো। এখানে কি কি পাখি আছে একটু বলে দাও। এটা কি পাখি? এটা পেঁচা। পেঁচা বলো। আউল। এটা আউল। ও, এটা আউল। এটা কাঠঠোকরা। কাঠঠোকরা। এটা কাঠ থ্রোট। বাহ। ওইটা গোল্ডিয়ান। ও, এটা গোল্ডিয়ান। উপরেরটা লং টেল। এদিকে আসো দেখি। এগুলো কি বলো, বলো এগুলো কি কি পাখি বলো দাদাকে। এটা কি পাখি বলে দাও। বেঙ্গলি ফিঞ্চ। বেঙ্গলি ফিঞ্চ। এগুলো কিসের মানে বেবি আছে? এটা সব বেঙ্গলির বেবি আছে, একসাথে 5টা। মানে এটা কত মাসের এখন? এটা জাস্ট মানে এখনো তো একদমই ঝুড়িতে, মানে কত হবে এই 25 দিন 25। হ্যাঁ, এখনো ওই বেঙ্গলিজেরই? হ্যাঁ, সব বেঙ্গলিজের। এখন আসলে আমরা এখন শুধু বেঙ্গলিজেরই বাচ্চা বার করছি। দামি পাখি নেক্সট ইয়ার থেকে শুরু করব। দামি পাখি করতে গেলে বেঙ্গলি প্রচুর পরিমাণে লাগে। এটা হচ্ছে গোল্ডিয়ানের ডিম। হ্যাঁ, বেঙ্গলিরা মানে তা দিচ্ছে। কটা ডিম আছে এটা? 3টে ডিম করে দেওয়া হয়েছে। হ্যাঁ, 3টে ডিম আছে।
এগুলো সব গোল্ডিয়ানেরই কয়েকটা বাচ্চা টাচ্চা উঠছে অল্প। 3 4 5 এই বেঙ্গলিজের বাচ্চা তো। এখানে 3টে। এই যে গোল্ডিয়ানের বাচ্চা বেরিয়েছে, 3টে আছে। এর আগে 2টো হয়েছে, ওই জাস্ট একটু একটু করে হচ্ছে, দেখা যাক। ঠিক আছে। এখানেও এই বেঙ্গলিজ আছে নাকি? বেঙ্গলির এই বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে তো, তাই এগুলোকে এখন বের করা যাবে না। হ্যাঁ, বড় হয়ে গেছে, উড়ে যাবে। 5টা বাচ্চা আছে। আমাদের এবছরের টার্গেট হচ্ছে শুধু বেঙ্গলি বার করা, নেক্সট ইয়ার থেকে দামি পাখি। এইবার দামি পাখির দু একটা উঠছে, ও ঠিক আছে এই অবধি। মেন হচ্ছে এবার বেঙ্গলি। আচ্ছা, এখানে টোটাল মানে কত পেয়ার কত আছে? আর এখানে কি সবই ব্রিডিং পেয়ার? হ্যাঁ, আমার কাছে 24 জোড়া ব্রিডিং পেয়ার আছে। আরও আছে অনেক ওই পাশে ব্যালকনিতে, সেগুলো দেখ। এখানে তো বেশিরভাগই বেঙ্গলি রয়েছে, আর কিছু বদ্রি রয়েছে, আর এদিকে আছে জেব্রা ফিঞ্চ রয়েছে। জেব্রা ফিঞ্চ কম, মানে এইটুকুই জেব্রা ফিঞ্চ। কোথায় রে জেব্রা? এই নিচের দিকটা, তাই তো? এগুলো সব জেব্রা ফিঞ্চের বাচ্চা। আর এখান থেকে আবার বেঙ্গলি, এগুলো সব বেঙ্গলি। হ্যাঁ, আর এদিকেও বেঙ্গলি, এদিকটা টোটাল বেঙ্গলি। আর হচ্ছে এই দিকটাতে কয়েকটা বদ্রি রয়েছে, তারপর টোটাল বেঙ্গলি। আর আমাদের গোল্ডিয়ানের 2টো বাচ্চা এখানে বড় হয়ে গেছে, সেলফ হয়ে গেছে আর কি, 2টো গোল্ডিয়ানের বাচ্চা। তাই? আচ্ছা, এখানে কোনো সেলের কোনো পাখি আছে? সেলের পাখি এবার সেল করছি না, মানে বেঙ্গলিরই বেশি বাচ্চা বেরোচ্ছে আমাদের। বেঙ্গলি আমি একদমই সেল করব না এবছর। টোটাল যত বেঙ্গলি বেরোবে সমস্ত রাখবো, আর নেক্সট ইয়ার থেকে যাতে দামি পাখিটা করতে পারি তারই ব্যবস্থা চলছে। আর জেব্রা মাঝে মাঝে বিক্রি হয়, মাঝে মাঝে জেব্রা কিছু বিক্রি হওয়ার আছে এখন। ওই ওর কাছ থেকে জেনে নাও। এদিকে জেব্রা কটা কি রয়েছে বিক্রি হওয়ার মতো? জেব্রা আমার সব এখন ঝুড়িতে ওই 15টার মতন আছে, 15 পিস আছে। এখন বেরোবে, খেতে শিখে গেছে, বের করা হয়নি। এই মাস হয়ে গেলেই বিক্রি করা যাবে। হ্যাঁ, এই মাস হলেই বিক্রি করতে পারবো আমি। এখানে কিসের বাচ্চা আছে এগুলো? এগুলো বেঙ্গলি, নতুন বেঙ্গলি। হ্যাঁ, মানে বেঙ্গলির বাচ্চা থেকে যে নতুন বাচ্চাগুলো বেরিয়েছে তারা আবার এখন ব্রিড করে, মানে ইয়ে করেছে, বাচ্চা করেছে। আচ্ছা, হ্যাঁ, এটা ইনি আমার মা,
ইনিও দেখাশোনা করেন। ভাইয়ের বউয়ের তো একা পেরে ওঠে না, তো তার মধ্যে আবার এই যে পুচকো আছে একটা, হ্যাঁ এইটা তো খুব দুষ্টু, সারাদিন দুষ্টুমি করে যাচ্ছে। তো সেই জন্য মাও খুব হেল্প করে, মা আমাকেও খুব সাপোর্ট করছে সব ব্যাপারে, মা বাবা দুজনেই সাপোর্ট করছে, যার ফলে আমিও মানে এই পাখিটাকি করতে পারছি, বা ভাইয়ের বউকেও খুব সাপোর্ট করছে, যার জন্য এতটা এগোতে পারছি আর কি আমরা। তারপরে সবই ভগবানের ওপর নির্ভর করছে। হ্যাঁ, আর সবাই আপনারা মানে ভিডিওটা খুব ভালো করে দেখবেন। আকাশ খুব খাটছে এর জন্য, লাইক শেয়ার কমেন্ট সব চাই আমাদের। আপনারা পাশে থাকবেন। বলো লাইক শেয়ার কমেন্ট করতে বলো। আর বলো সাবস্ক্রাইব করে দিতে। সাবস্ক্রাইব করে দিতে। করে দেবে বলো। করে দেবে। হ্যাঁ, আর বলো যে লাইক করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। হ্যাঁ, আকাশ দাদা খুব কষ্ট করে করছে বলো। না বলো আকাশ দাদা খুব চেষ্টা করছে। আকাশ দাদা খুব চেষ্টা করছে। আর কবে থেকে মানে সেলের সেল মোটামুটি আমাদের নেক্সট মান্থ থেকেই আমরা সেল করতে পারবো। হ্যাঁ, বেঙ্গলি দেবো না, সত্যি কথা বলতে বেঙ্গলিটা এখন দিতে পারছি না। নেক্সট ইয়ার থেকে আমরা আমাদের কাছ থেকে প্রচুর বেঙ্গলি পাবেন, কারণ আমরা প্রায় 50-60 পেয়ার করে ফেলছি। তো আমাদের তো বাচ্চা হবেই, অনেক পাখি নেক্সট ইয়ার থেকে আপনারা বেঙ্গলি পেয়ে যাবেন। আর এবছর এই যা মানে ইয়ে থেকে জেব্রা থেকে যা উঠবে, বা বদ্রি আছে, খুব ভালো বদ্রি আছে, মানে রেনবো বদ্রি রয়েছে, যদি কেউ হ্যাঁ রেনবো বদ্রি রয়েছে, যদি কেউ চান অবশ্যই, বাচ্চা উঠেছে, যদি কেউ চান নিশ্চয়ই পাবেন। যোগাযোগের মাধ্যম এটা তো রিশরা, হ্যাঁ এটা রিশরা স্টেশন থেকে 5-7 মিনিটের রাস্তা, অটো টোটো রিক্সা সবই পাওয়া যাবে, সেটা কোনো ব্যাপার না। আর নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আমার নাম্বার 9674712358। এটা রিশরা রেল পার্ক রিক্সা স্ট্যান্ড, এটা রিশরা রেল পার্ক রিক্সা স্ট্যান্ড একদম গায়ে। আর এই নাম্বারে আগে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।